একেবারে প্রিমিয়াম কালার দেখেন, একবার আয়নার মতো ফ্রিজটা, কোনো স্পট কোনো ট্যাপ টুপ কিছু নাই। এটা হচ্ছে ডিপটা, এই হচ্ছে আপনার নরমালটা, একদম মনে হচ্ছে নতুন শোরুম থেকে নিয়ে আসছে। হ্যাঁ, এই যে ডেটটাও দেখাতে পারেন কাস্টমারদের। আচ্ছা আচ্ছা, 2018 তে কিনছে, 28 পর্যন্ত পাবেন। কালেকশন করে ফেলেছেন? হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো। হ্যাঁ, মাত্র 6 মাস ইউজ হয়েছে ফ্রিজটা, মাত্র 6 মাস। এটা কয় মাস ইউজ হয়েছে ভাই? মাত্র 6 মাস, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশন ফ্রিজটা। যাদের বড় স্পেস দরকার তাদের জন্য এটা পারফেক্ট। আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স কি চমৎকার একটা ফ্রিজ, ঠিক আছে? যে ভিতরটা দেখে ভিতর পাগল হয়ে যাবেন, একেবারে ফ্রেশ। ওরে ভাই রে ভাই, একেবারে এটা ডিপ, এটা পোস্ট মাল, বুঝছেন? হালকা আবরণ বরফ জমবে, বুঝছেন? একেবারে জাহাজের ফ্রিজ, একেবারে নিউ কন্ডিশন, আয়নার মতো ঝকঝক করছে, নতুনের মতো একদম। নতুনের মতো বলতে কি মাত্র 6 মাস ইউজ হয়েছে ফ্রিজটা। এটা মাত্র 6 মাস ইউজ হয়েছে, মাত্র 6 মাস, কোনো কিছু মিসিং নাই। জান 6000 টাকা দিয়ে দিলাম আজকে, একবারে ধামাকা অফার দিয়ে দিলাম। হ্যাঁ, বাড়িধারা, গুলশান, বনানী এগুলো জায়গা থেকে কালেকশন করি। যারা একটু বিএপি তারা তো অনেকদিন কয়েকদিন মানে 6 মাস একবার ইউজ করে দিয়ে চেঞ্জ করে আরেকটা নতুন কিনে, কেউ ডবল ডোর কিনে ছোটটা সেল করে দিয়ে দিব। আজকে একবারে ফ্রিজ দিয়ে দিব কম দামে, অল্প বাজেটে ফ্রিজ কিনতে তাদের জন্য আজকে এটা নরমাল দেখেন কত বড়। আর ফ্রিজ এটা কি নিয়ে আসছেন ভাই? এটা শোরুমে নিয়ে আসছেন নাকি ভাই? ভাই শোরুমেরই তো বলতে চলে ভাই, 7 বছরের কাগজ আছে, বুঝতেছেন না? এটা কি আছে ভাই? 7 বছরের পেপার আছে, 7 বছর গ্যারান্টি কার্ড আছে। হ্যাঁ, এখনো 7 বছর আছে, 10 বছরের মধ্যে 3 বছর ইউজ হয়েছে। এটা নন পোস্টের ফ্রিজ, এগুলো কিন্তু সব পুরনো ফ্রিজ, একদম না সাইডে, একদম নরমালটা দেখেন, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশন ফ্রিজটা। আর এই যে টেম্পারেচার আছে, নরমালের কমানো বাড়ানো, ডিপের কমানো বাড়ানো, জীবনে জম ধরবে না এই কালারে, জম ধরবে না না। আচ্ছা আচ্ছা, এটা ভিতরে যদি দেখে ভিউয়ারদের আমার, হ্যাঁ দেখেন, এটা কিন্তু নন পোস্ট, ওয়ালটনের মধ্যে নন পোস্ট মাল, এত ছোট মাল নন পোস্ট প্লাস এলজি কোম্পানি, একেবারে গ্লাস সিস্টেম ফ্রিজ। এই দেখেন ভাই, ডয়ার সিস্টেম, ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন, ডয়ার দিয়েও ব্যবহার করতে পারবেন। অনেকজন মনে করে যে ডয়ার থাকলে আমার স্পেস কম হয়ে যায়। আচ্ছা, 4টা ডয়ার আছে, ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন। ডয়ার সেটাও নন পোস্ট, খাবার কোনোদিন গন্ধ হবে না, একেবারে প্রপারলি খাবার কোনো সময় গন্ধ হবে না, কোনো সময় গন্ধ হবে না, ঠিক আছে? এই হচ্ছে উপরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমালটা দেখেন একদম নতুনের মতো, আসলে একেবারে ফ্রেশ, বাট একদম নতুনের মতো, ঠিক আছে? না নিলে বুঝবেন না আর কি, ফ্রিজটা না নিলে বুঝবেন না। স্ক্রিন টাচ সিস্টেম আছে, দেখেন ও ডিসপ্লে সিস্টেম দিয়ে একটা বিশাল ফ্রিজ। হ্যাঁ, ডিপে কমাবেন বাড়াবেন সবকিছু করতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, এই দেখেন এটা ডিপ, ওরে ভিউয়ার্স নন পোস্ট, আইস্টেরিয়ামের সবকিছু আছে। আচ্ছা, পুরো নরমাল, নিচে ডিপ। এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের, 9000 টাকা ফিক্সড। 9000 টাকা? হ্যাঁ, 9000 টাকা ফিক্সড। এটা কিন্তু সব আর 600A বিদ্যুৎ সাশ্রয়, একেবারে কম খাবে বিদ্যুৎ, 600 নম্বর গ্যাস, বিদ্যুৎ বিল অনেক কম খায়, অনেক কম আসবে। আচ্ছা, যে ভিতরটা যদি দেখে একটু ভিউয়ার্সদের, উপরেরটা ডিপ আর উপরটা ডিপ, দেখেন ভিউয়ার্স নন পোস্টের মাল, এটাও নন পোস্ট, মানে আপনার বরফ জমবে না, ঠিক আছে? হ্যাঁ। ওরে ভাই, এই আপনার দোকানে ভরে গেছে একটা ফ্রিজে। হ্যাঁ ভাই, একটা ফ্রিজে 2টা জায়গা খাইছে। তোরে দেখলে ভাই সবাই পাগল হয়ে যাবেন কাস্টমার। আচ্ছা, এই দেখেন একেবারে নিউ কন্ডিশন, ভিতরের প্লাস্টিক লেন্সগুলো একেবারে ফ্রেশ, বাইরে একেবারে ফ্রেশ, মিডিয়াম হাই লো সব আছে। এই দেখেন একেবারে নিউ কন্ডিশন ভাই। এই ফ্রিজটা মেড ইন থাইল্যান্ড, এই দেখেন 450 লিটার, তো সুন্দর মনে হচ্ছে শোরুমের ফ্রিজ, ঠিক আছে? ডয়ার টুইট সব আছে। ডয়ার দেখেন 2020 সালে ক্রয় করছে। 2020 সালে? হ্যাঁ, 2020 সালে। ভিতরে দেখলে তো কাস্টমার পাগল হয়ে যাবে আজকে। আচ্ছা আচ্ছা, একবারে পাগল হয়ে যাবে। এই দেখেন, ওরে বাইরে ভাই, একবারে নতুন, একদম দিয়ে ভাই মনে হচ্ছে শোরুমে চলে আসছি। শোরুমই তো ভাই। এই দেখেন ভিউয়ার্স, একদম ব্র্যান্ড নিউ, একবারে দেখেন প্লাস্টিক লেন্সগুলো দেখেন, একবারে নিউ কন্ডিশন দেখেন। ওরে ভাই, মনে হচ্ছে এককাল শোরুমের নামানো যাবে নতুন ফ্রিজ, সেই 6 বছরের গ্যারান্টি দিয়ে দিব এটা। ওয়ারেন্টি কাগজ সহ? হ্যাঁ, কাগজ সহ। এটা নরমাল, এটা নরমাল, দেখেন নরমালটা বিশাল প্যানাসোনিকের ফ্রিজ তো। আচ্ছা, এটাও ডয়ার সিস্টেম, এটাও নরমাল, এটা ভেজিটেবল আলাদা খাবার রাখতে পারবেন, এটাও নরমাল। 2000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 9000 টাকা ফিক্সড। 9000 টাকা ফিক্সড, 555 লিটার ফ্রিজ। এই দেখেন খুললাম, ওরে একবারে নিউ কন্ডিশন, ভাই একবারে নিউ কন্ডিশন। লাইটিংটা দেখছেন, লাইটিংটা এই যে বরফ দেখেন, একবার মনে হচ্ছে গ্লাসের মতো, কিন্তু গ্লাস না, এটা ফাইবার ডোর। আর ফাইবার ডোর না? হ্যাঁ, মনে হবে যে গ্লাস 100% কিন্তু কপার কন্ডিশন দেখা আছে, ঠিক আছে? হ্যাঁ, তবে আমরা পেপারসটা পাই নাই ভাই। আচ্ছা, পেপারসটা পার নাই। অনেক সময় বড় লোক যারা এরা পেপারটা হচ্ছে খবর রাখে না, একেবারে নিউ কন্ডিশন। কেউ বলবে যে এই ফ্রিজটা ইউজ হইছে, মাত্র 22 মাসে ইউজ হইছে, মাত্র 22 মাসে। দেখেন এই ওয়ারেন্টি কার্ড শো আছে, একবারে নিউ কন্ডিশন। দেখেন ভিতরে যদি দেখে আপনাদেরকে একটু, এই দেখেন ভিতরে দেখেন একদম নিট এন্ড ক্লিন, গ্লাসের প্রোটেক্টর আছে, সবকিছু আছে ইনশাআল্লাহ, একেবারে ফ্রেশ, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, কেউ বলতে পারবে না ফ্রিজ পুরাতন। এদেরকে দেখা দেন ভিতরে, একবারে দেখেন নিউ কন্ডিশন, ডিজিটাল ইনভার্টার স্যামসাং কোম্পানির, ঠিক আছে? ডিসপ্লে সিস্টেম। হ্যাঁ, এটা দেখবেন একবার গেরে কালার, গেরে সিলভার যাকে বলা হয়,
ওরে বাইরে ভাই দেখেন ভিউয়ার্স, আচ্ছা ভিতরে ভিউয়ার্স দেখেন একটু, হ্যাঁ ভিতরে দেখলে তো পাগল হয়ে যাবে। এই যে এত ক্লিন মনে হচ্ছে নতুন একদম। আসলে কিন্তু এগুলো সব সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, বাট নতুনের মতো এত একেবারে অল্প ইউজ হয়েছে এগুলো। একটা ওয়ালটন ফ্রিজ, আচ্ছা 20 সেফটি 385 লিটার। আচ্ছা আচ্ছা ভিতরে কাস্টমারদেরকে দেখা যায় এই ভিউয়ার্স যে ভিতরে একেবারে ফ্রেশ ভাই, সেই একটা কালেকশন করে ফেলেছেন। হ্যাঁ একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো। হ্যাঁ পুরাতন ফ্রিজ বাট কিন্তু একদম নতুন বলবো। দেখেন ভিউয়ার্স ভিতরে ডিপটা কত বড়, হ্যাঁ মোটামুটি 150 কেজি মাংস রাখতে পারবেন ডিপে, প্রায় 50 ফ্রিজ। একদম ওয়ালটন 385 লিটার। 385 লিটার, হ্যাঁ 385 লিটার। মানে কম্প্রেসার সব গ্যাস কম্প্রেসার সব হ্যাঁ সব অরিজিনাল আছে, সব অরিজিনাল। সব অরিজিনাল। হ্যাঁ দাম কত ভাই? 24,000 টাকা। 24,000 টাকা। আমার জন্য মাইনাস করবেন কত? 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা ফিক্স। না 21 বানিয়ে দেন। 21 জান, আপনার কথাই ঠিক। 21 হ্যাঁ পুরাতন হইলো কি একদম ব্র্যান্ড নিউ এর মতো নতুন দেখতে। আর যারা বিডি প্রাইস দেখে আসবেন তাদের জন্য 21,000 টাকা। 21,000 টাকা? হ্যাঁ আচ্ছা আচ্ছা 21,000 টাকা কিন্তু ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজটা পেয়ে যাচ্ছে। এবার কি অপশন দেখবো? আরেকটা ওয়ালটনের ফ্রিজ, সেম পজিশন, ওয়ালটন ব্র্যান্ডের কিন্তু কালারটা আলাদা। এটা আরো প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে গ্লাসের মতো। এটা 385 লিটার 20 সেফটি ফ্রিজ। আচ্ছা 385 লিটার। এর ভিতরে যদি দেখে ভিউয়ার্সদের আমাদের বাইরে ভাই আজকে একেবারে ফ্রেশ নিউ কন্ডিশন ফ্রিজটা। যাদের বড় স্পেস দরকার তাদের জন্য এটা পারফেক্ট। আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স কি চমৎকার একটা ফ্রিজ। দেখেন এটা কিন্তু পুরাতন বাট একদম নতুনের মতো, আপনি বুঝতেই পারবেন না যে এটা একদম পুরাতন। দেখেন সাইডে যা যা রাখা সব কিছু একদম পারফেক্ট কিন্তু আছে। মাত্র 6 মাস ইউজ হয়েছে ফ্রিজটা, মাত্র 6 মাস। এটা কয় মাস ইউজ হয়েছে ভাই? মাত্র 6 মাস। মাত্র 6 মাস? মাত্র 6 মাস। এটা ভাই 20 সেফটি 385 লিটার। 20 সেফটি 385 লিটার গ্যাস কম্প্রেসার ওকে আছে? হ্যাঁ এটা কম্প্রেসার অরিজিনাল আছে। আচ্ছা এটা প্রাইস কত? এটা প্রাইস হলো 26,000 টাকা। 26,000 টাকা। আমার জন্য মাইনাস করে দেন 4,000 টাকা। 4,000 টাকা না ভাই, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 23,000 টাকা ফিক্সড। 23,000 টাকা ফিক্সড 23,000। 23,000 টাকা হলে কিন্তু আপনারা এই ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজটা নিতে পারতেছেন। হ্যাঁ দেখেন এই যে এলজি বাটারফ্লাই একটা ফ্রিজ, একেবারে ছোট যাদের প্রয়োজন তাদের জন্য পারফেক্ট ফ্রিজটা, একেবারে প্রিমিয়াম। হাজবেন্ড ওয়াইফ দুইজন আছেন বা একটা বাচ্চা আছে, ব্যাচেলার জন্য একেবারে পারফেক্ট। দেখেন এটা হলো নরমাল, এটা হলো ডিপ। ডয়ার সিস্টেম আছে, আপনি ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন, ডয়ার দিয়েও ব্যবহার করতে পারবেন। আচ্ছা আচ্ছা দেখেন যারা একদম সীমিত একদম কম বাজেটে একটা ছোট ফ্যামিলি যারা ফ্রিজ কিনতে যাচ্ছেন তাদের জন্য, যারা আবার অনেক স্টুডেন্ট আছেন যারা একটু হোস্টেলে থাকেন তাদের একটা ফ্রিজ দরকার হয় কম টাকার মধ্যে। ডিপ নরমালটা নিচে, উপরে নরমাল নিচে ডিপ। ডিপ এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের। হ্যাঁ বাটারফ্লাই। এর কত সেফটি ভাই? এটা হলো আপনার 9 সেফটি। 9 সেফটি ফ্রিজের দাম কত ভাই? মাত্র 11,000 টাকা। মাত্র 11,000 টাকা। আমার জন্য 2,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 2,000 টাকা দিয়ে ডিসকাউন্ট করা যান, লন দিয়ে দিলাম 9,000 টাকা ফিক্সড। ফিক্সড 9,000 টাকা? হ্যাঁ 9,000 টাকা ফিক্সড, শুধু বিডি প্রাইজের জন্য। আরেকটা দেখেন জাপানি ব্র্যান্ডের, আচ্ছা হিটাচি কোম্পানি। আচ্ছা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ, ভিতরে একবারে নিউ কন্ডিশন। ওরে ভাই ফ্রিজটা এখনো ওয়াশ করা হয় নাই। এখন ওয়াশ করা হয় না? না এখনো ওয়াশ করা নাই, তাও দেখেন ওয়াশ করা হয় তার মধ্যে কিন্তু এটা নতুন মতো। এটা নন পোস্টের ফ্রিজ, এগুলো কিন্তু সব পুরনো ফ্রিজ, হাইট জমবে না সাইডে, একদম নতুন মতো দেখতে। এগুলো বরফ জমবে না? না বরফ জমবে না, এটা নন পোস্ট। নন পোস্ট। হ্যাঁ দেখেন উপরে হইছে আপনার ডিপ, ডিপ নিচে হইছে নরমাল। নরমালটা দেখেন ভিউয়ার্স, এই সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই। কোনো মিসিং নাই? গ্যাস কম্প্রেসার একদম ওকে আছে? হ্যাঁ সব ওকে আছে। আচ্ছা এটার দাম কত করে দিচ্ছেন ভাই? এটার দাম হলো 16,000 টাকা। 16,000 টাকা? একটু কমাই দেন আমার ভিউয়ার্সদের জন্য। 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে একদম 13,000 টাকা। একদম 13, একদম 13,000 টাকা। আজকে একবার ধামাকা অফার। ধামাকা অফার? হ্যাঁ একবারে ধামাকা অফার ভাই ভিউয়ার্স একদম ধামাকা অফারে 13,000 টাকা হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। এবার কি অপশন দেখবো? এবার এটা তো সেল হয়ে গেছে, এটা তো দেখানো যাবে না। আচ্ছা আচ্ছা এটা সেল হয়ে গেছে? পাবনাতে যাবে, কিছু আগে সেল হলো। হ্যাঁ ভাই এই যে আপনারা এত দূরে দূরে আপনারা পাঠান, পাবনা, নরসিংদী, সিরাজগঞ্জ, সারা বাংলাদেশে কিভাবে পাঠান আর কি? এটা আমরা সুন্দরবন কোরিয়ার সার্ভিসে ডেলিভারি করতে থাকি। আচ্ছা আচ্ছা মানে ভিডিও দেখে যে ফ্রিজটি পছন্দ করবে স্ক্রিনশট দিয়ে দেয়, তাদেরকে আমরা পাঠাই দিই আর কি। আচ্ছা আচ্ছা সেক্ষেত্রে বিয়াস আপনারা কিন্তু সারা বাংলাদেশে নেওয়ার একটা অপশন পেয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ তারপর আরেকটা দেখেন ক্যালমিনেটর ফ্রিজ, একেবারে নিউ কন্ডিশন ফ্রেশ। দেখান কাস্টমারকে আগে বাইরে দেখান, একেবারে প্রিমিয়াম কালার। দেখেন এই হচ্ছে আউটসাইডটা দেখেন, ঠিক আছে? যে ভিতরটা দেখে ভিতরে পাগল হয়ে যাবেন, একেবারে ফ্রেশ। ওরে বাইরে ভাই একেবারে এটা ডিপ, এটা পোস্ট মাল বুঝছেন, হালকা আবরণ বরফ জমবে বুঝছেন। আচ্ছা হালকা আবরণ জ্বলবে না? হ্যাঁ এই হচ্ছে উপরে হচ্ছে ডিপ, ডিপ ফ্রিজ
ঠিক আছে। আর নিচে দেখেন, নিচে নরমাল লাইটিং মাইটিং সবকিছু আছে, কোনো কিছু মিসিং নাই। দেখেন নিচে বক্স সহ, ওরে ভাই হ্যাঁ ডিমের টেরেমের সবকিছু আছে আজকের ইনশাআল্লাহ। কালেকশনগুলো একদম অনেকটা একদম একেবারে সীমিত লাভে সেল দিয়ে দেব আজকে, ফ্রিতে একেবারে সীমিত লাভে সেল দিয়ে দেব। সীমিত লাভে? এটা কত ভাই? ভাই প্রাইস কত? এটা হলো 16000 টাকা। 16000 টাকা? আমাদের 4000 টাকা ডিসকাউন্ট করে দেন। 4000 টাকা না, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে করে দে 14000 টাকা ফিক্সড, শুধু বdprice এর জন্য, শুধু bdprice এর সৌজন্যে কিন্তু ভাই 14000 টাকা দিয়ে দিচ্ছে নাকি? 2000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ সব বাসাবাড়ির কালেকশন আমাদের, খাবারের প্রপারলি দেখে আমরা তারপরে ফ্রিজ কানেক্ট। আচ্ছা, তো আপনারা এগুলো কোথায় কালেকশন করেন? বারিধারা, গুলশান, বনানী এগুলো জায়গা থেকে কালেকশন করি। যারা একটু ভিআইপি তারা তো অনেকদিন কয়েকদিন মানে 6 মাস একবার ইউজ করে দিয়ে চেঞ্জ করে আরেকটা নতুন কিনে, কেউ ডবল ডোর কিনে ছোটটা সেল করে। 1250 ফ্রিজ একটা অনেক বড় ফ্রিজ, একবার সীমিত লাভে সেল দিয়ে দেব আজকে। স্ট্যান্ডার্ড কালার যে ভিতরটা দেখাই আপনাদেরকে। হ্যাঁ ভিতরে দেখেন ডিপটা, এই দেখেন আরে ভাই রে ভাই সেই একটা কালেকশন তো। দেখেন ডিপটা কত বড়, আর নিচে আছে নরমালটা দেখেন, নরমাল দেখেন সবকিছু আছে ইনশাআল্লাহ, একদম গ্যাস কম্প্রেসর সব ওকে আছে। হ্যাঁ হ্যাঁ সব অরিজিনাল, সব অরিজিনাল। যদি অরিজিনাল না থাকে তাহলে 2 লাখ টাকা দিয়ে দেব একবারে, 2 লাখ টাকা জরিমানা। হ্যাঁ 2 লাখ টাকা জরিমানা। সেটার দাম কত যাচ্ছেন? এটার দাম হলো 14000 টাকা। 14000 টাকা? আমার 10000 টাকা পাচ্ছে, 4000 ডিসকাউন্ট করে দেন। 4000 না 2000 টাকা ডিসকাউন্ট করে দে, 12000 টাকা ফিক্সড। 12000 টাকা? 12000 টাকা, 1250 ফ্রিজ 12000 টাকা দিয়ে, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। অরিজিনাল? হ্যাঁ হ্যাঁ। এবার দেখেন একটা জাপানি মিৎসুবিশি ফ্রিজ। আচ্ছা, জাপানি মিশরিস ফ্রিজ, একেবারে জাহাজের ফ্রিজ, একেবারে নিউ কন্ডিশন। ফ্রিজটা বাইরের লুকিং আগে দেখান কাস্টমারদের। এগুলো কি জাহাজের ফ্রিজ? হ্যাঁ জাহাজের ফ্রিজ, এটা একেবারে সেই নিউ কন্ডিশন। আপনাদের দেখাই একটা আউটসাইডটা অসম্ভব সুন্দর হ্যাঁ একদম। ভিতরে দেখেন এটা হলো নরমাল, এটা হলো ডিপ, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। এটা নন, এটা হলো নন পোস্ট। ভিউয়ার্স আমি যদি আপনাদের দেখাই নরমালটা দেখেন কত বড়, নরমালটা দেখেন হ্যাঁ বিশাল সাইজের, এত বড় জায়গা। আর এটা মিৎসুবিশি জাপানি ফ্রিজ। আর এই যে দেখেন এই ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ডয়ার দিয়েও ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা আবার বরফ জমবে না, এটা হলো পোস্ট মাল না, এটা নন পোস্ট। নন পোস্ট? হ্যাঁ। আচ্ছা বরফ জমবে না, সাইডে আছে সবকিছু মানে রাখার জন্য কিন্তু একদম পারফেক্ট। ভাই এটা দাম দিচ্ছেন কত করে? এটা 18000 টাকা। 18000 টাকা? আমার জন্য 3000 টাকা ডিসকাউন্ট করে দেবেন। 3000 টাকা না, 2000 টাকা ডিসকাউন্ট করে দে, একেবারে 16000 টাকা ভাই। ঠিক 16000 দেয়া না ভাই, একবারে সীমিত লাভে সেল দিয়ে দিচ্ছি। একদম সীমিত, একবারে সীমিত লাভে মাত্র 16000 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, একবারে কালারিং, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কালার। দেখেন চমৎকার একটা ফ্রিজ, দেখেন এটা কিন্তু লাল খয়েরি কালার, একেবারে লাল খয়েরি কালার, একদম আয়নার মতো ঝকঝক করছে, নতুনের মতো একদম। নতুনের মতো বলতে কি মাত্র 6 মাস ইউজ হয়েছে ফ্রিজটা। এটা মাত্র 6 মাস ইউজ হয়েছে? মাত্র 6 মাস, কোনো কিছু মিসিং নাই। প্লাস্টিক লেন্সিং গুলো দেখেন একেবারে। এটা কি ভাই গ্লাস না? হ্যাঁ গ্লাস। ওরে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, অনেক বড় ডিপ দেখেন একদম মানে ডিপটা পোস্ট মাল, বড় মানে ইউজ হবে না। না দেখেন এই সব গ্লাসের কত সুন্দর আসলে। এটা কিন্তু দেখেন এখন একটা মনে হয় নতুনের মতো একদম নাকি? হ্যাঁ একেবারে নতুনের মতো। আচ্ছা আচ্ছা, যমুনা ব্র্যান্ডের ফ্রিজের দাম চাচ্ছেন কত করে? এটা হলো 20000 টাকা। 20000 টাকা ডিসকাউন্ট করে 3000 টাকা? জান 3000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, একেবারে 17000 টাকা ফিক্সড। 17000 ফিক্সড? হ্যাঁ ফিক্সড, কোনো কম হবে না? না আর কোনো মার্কেটিং নাই। হ্যাঁ একদম একদম একদম। বিয়ার যমুনা ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাচ্ছেন মাত্র 17000 টাকা। কিন্তু তো ভাই বলছিলেন 6000 টাকা ফ্রিজ দেবে, 6000 টাকা ফ্রিজ দেখান এখন কিন্তু। হ্যাঁ দেখাচ্ছি ভাই, একেবারে সুপার ক্যালকুলেটর, একেবারে ফ্রেশ ফ্রিজটা, আচ্ছা নিউ কন্ডিশন, একেবারে ধামাকা অফার দিয়ে দিচ্ছি আজকে। ধামাকা অফার? হ্যাঁ। এটা দাম কত? এটা আগে ফ্রিজটা দেখান কাস্টমারদেরকে, না দেখলে তো বুঝবে না। কোনো ওয়াশ করা হয়নি, এটা পলি আছে, মনে হচ্ছে যে জম ধরানো না, জম ধরানো না, এটা পলি আছে উপরের, উপরেটা উপরে ফেলা দিলে এটা হইছে নরমাল। নরমাল। আর এটা হলো ডিপ, এই হইছে ডিপ। এটা ডিপ পোস্ট মাল, বুঝছেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখেন ফ্রিজটা, এই ঠিক আছে এখনো ওয়াশ করেন না? এখনো ওয়াশ করা হয় না ফ্রিজটা, মাত্র চলে আসছে? হ্যাঁ মাত্র, এই দেখেন এখনো পলিটলে সাইডে সবকিছুই আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জান 6000 টাকা দিয়ে দিলাম আজকে, একবারে ধামাকা অফার দিয়ে দিলাম। ধামাকা অফার? হ্যাঁ ধামাকা অফার। হ্যাঁ শুধু আপনি ভিডিও দেখে আসলে 6000 টাকা। আর একটু কমাই দেওয়া যায় না? স্ক্রিনশট দেন। না ভাই আর সম্ভবই না, একেবারে লাভ, একেবারে সীমিত লাভ করছি। হাতুলিগুলো কিন্তু একদম, এগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে মাত্র 6000 টাকায়। কোরিয়ান কোম্পানি, একেবারে ফ্রেশ প্রিমিয়াম কোয়ালিটি ফ্রিজটা, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কত বড়, 6 ফিটেরও বেশি হবে। ভিতরে যদি দেখেন, হ্যাঁ নরমালটা দেখেন, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশন ফ্রিজটা। আর এই যে টেম্পারেচার আছে, নরমালের কমানো বাড়ানো, ডিপের কমানো বাড়ানো সবকিছু আছে, লাইটিং টাইটিং সব আছে। এখন সেল দি সবগুলা 3 দিন চালায় রাইখা দি ফ্রিজগুলো। আচ্ছা উপরে হচ্ছে ডিপ না? হ্যাঁ উপরে ডেন্ডারে একটু নরমালটা দেখাই ভিউয়ার্সদের। হ্যাঁ এটা ডিপ, নিচেরটা ডিপ। দেখেন দেখেন, ওরে বাবা, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ডয়ার দিয়েও ইউজ করতে পারবেন। আচ্ছা যে যেভাবে চান সেভাবে ইউজ করতে পারবেন। একদম এলজি ব্র্যান্ডের, হ্যাঁ কোরিয়ান কোম্পানি, এটা একেবারে সেই মাল। আচ্ছা একদম ব্র্যান্ড নিউ মতো কালেকশনটা মনে হইতেছে, ঠিক আছে। প্রাইস 23000 টাকা। 23000 টাকা?
5,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 5,000 টাকা ডিসকাউন্ট না ভাই, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 20,000 টাকা ফিক্সড। ফিক্সড 20,000 টাকা? হ্যাঁ ফিক্সড। ফাইবার কালার, একবার আয়নার মতো দেখেন জিগজাগ জিগজাগ করছে। দেখেন মনে হচ্ছে আপনার বাসার ফ্রিজের মতো। দেখেন এত সুন্দর একটা ফ্রিজ, জীবনে জম ধরবে না এই কালারে। জং ধরবে না? না। আচ্ছা আচ্ছা, এটা ভিতরে যদি দেখে ভিউয়ারদের আমার। হ্যাঁ দেখেন এটা কিন্তু নন পোস্ট, ওয়ালটনের মধ্যে নন পোস্ট মাল, এত ছোট মাল নন পোস্ট। ওয়ালটনের ভিতরে নন পোস্ট, ঠিক আছে, বরফ জমবে না, ঠিক আছে। দেখেন যখন এমার্জেন্সি রান্না লাগবে সেখন মনে করেন ইজি টাইম বাই করতে পারবেন, 10টা 12টা ছুটাই নিতে হয়, পানিতে ঝুলায় রাখতে হবে না। আচ্ছা আচ্ছা, দেখেন উপরেটা হচ্ছে আপনার ডিপ না? উপরেটা ডিপ, নিচেটা নরমাল। নরমাল দেখেন নন পোস্টের মাল, একেবারে নিউ কন্ডিশন ফ্রিজটা। মানে আপনার কোনো প্রকার বরফ জমবে না, ঠিক আছে। এবারে ভাই গ্যাস কমিশন সব গেছে তো? সব অরিজিনাল আছে, চেক করে দিতে পারবে? হ্যাঁ, যদি অরিজিনাল না থাকে 2 লাখ টাকা দিয়ে দিব। 2 লাখ টাকা, 2 লাখ টাকা জরিমানা? হ্যাঁ, যদি প্রমাণ দিতে পারে। প্রমাণ দিতে পারে। এটার দাম কত করে দিচ্ছেন? এটার দাম হলো 16,000 টাকা। 16,000 টাকা তোমরা চোখ বন্ধ করে 4,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 4,000 টাকা ডিসকাউন্ট না, 1,000 টাকা ডিসকাউন্ট করে দেন, 15,000 টাকা ফিক্সড। 1,000 টাকা ডিসকাউন্ট দিবেন? হ্যাঁ 1350 ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ পেয়েছেন মাত্র 15,000 টাকায়। আরেকটা দেখেন হিটাসি, জাপানি ব্র্যান্ডের ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। জাপানি ব্র্যান্ডের হিটাসি ব্র্যান্ডের না? দেখেন 370 লিটার ফ্রিজ। 370 লিটার? হ্যাঁ। আচ্ছা, যদি ভিতরটা দেখে ভিউয়ারদের একটু। হ্যাঁ দেখেন, এই যে দেখেন ভিতরটা দেখেন, এগুলো এটাও নন পোস্ট। আচ্ছা, বরফ জমবে না সাইডে। দেখেন একবারে প্রিমিয়াম কোয়ালিটি ফ্রিজটা। দেখেন ভিউয়ার্স একদম চোখের সামনে দেখাচ্ছি, দেখেন কত বড়, কোনো কিছু মিসিং নাই ইনশাআল্লাহ। এই দেখেন এটা দেখান একেবারে, তাহলে বুঝবেন। জাপানি মাল 370 লিটার পেয়ে যাবেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় ফ্রিজ। আচ্ছা, এর দাম দিচ্ছেন কত করে? এটার দাম হলো 20,000 টাকা। 20,000 টাকা? 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 5,000 টাকা না, 4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 16,000 টাকা ফিক্সড। 4,000 টাকা ডিসকাউন্ট? হ্যাঁ 4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 16,000 টাকা। হ্যাঁ বেশ, 16,000 টাকা হলে ফ্রিজটা আপনারা নিতে পারবেন, হিটারস ব্র্যান্ডের, ঠিক আছে। হ্যাঁ, এই স্যামসাং আউটলেটটা যদি আপনাদের দেখা একটু, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে। আচ্ছা, ভিতরটা দেখা একটু ভিউয়ার্সদের। এটাও নন পোস্ট, একেবারে ফ্রেশ। এই হচ্ছে ডিপটা দেখতে পাচ্ছেন আপনারা, এবং ডিপটা কিন্তু মানে পকেট টকেট সবকিছু আছে ইনশাআল্লাহ। ডিমের টেরেমের দেখে নরমালটা দেখে, নরমালটা দেখতে পাচ্ছেন আপনারা। এটার দাম হলো 12,000 টাকা। 12,000 টাকা? 54 সাইজের ডিসকাউন্ট করে দেন। একবারে ফিক্সড 12,000 টাকা, একদম একদম ফিক্স? হ্যাঁ ফিক্স। 1 টাকা কম হবে না? না 1 টাকাও কম হবে না, ফিক্স 12,000? হ্যাঁ 12,000। আচ্ছা বিয়ার্স, ফিক্স 12,000 টাকা হলে স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ আপনারা নিতে পারতেছেন। হ্যাঁ দেখেন বিয়ার্স, হিটারসি ব্র্যান্ডের আরেকটা ফ্রিজ, এগুলো কি বাসায় দিয়ে দিয়েছেন? এটা জাহাজের ফ্রিজ, এটাও নন পোস্ট। টেম্পারেচারে কুলিং টুলিং সবকিছু একবার, ওয়েদার সব ঠিক আছে, পারফেক্ট। আচ্ছা আচ্ছা, এই দেখেন উপরে রয়েছে আপনার ডিপ, নিচে হচ্ছে নরমালটা, যদি দেখে আপনাদেরকে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। কাস্টমারকে পকেটগুলো দেখায় দেন, সব ওকে আছে, ঠিক আছে, আপনারা চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। সারা বাংলাদেশ থেকে চাইলে আপনার যে ফ্রিজটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে তাদের কাছে দেবেন, তারা আবার 64 জেলাতে আমরা ডেলিভারি করে থাকি। ভিডিও কলের মধ্যে দেখতে পারবেন। আচ্ছা, এটার দাম কত করে দিচ্ছেন? 11,000 টাকা। 11,000 টাকা? চোখ বন্ধ করে 4,000 ডিসকাউন্ট করে দেন। 4,000 টাকা না ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট করে তো 10,000 টাকা ফিক্সড। ফিক্স 10,000 টাকা? 10,000 টাকা ফিক্সড। ফিক্স 10,000 টাকা হলে আপনারা এই হিটারসি ব্র্যান্ডের ফ্রিজটা পেয়ে যাচ্ছেন, নিতে পারতেছেন, ঠিক আছে। জাপানি ফ্রিজ, শার্প কোম্পানির ফ্রিজ, 339 লিটার ফ্রিজ। 339 লিটার? হ্যাঁ, সিলভার কালার, একেবারে প্রিমিয়াম কালার। আচ্ছা, ভিতরে দেখে ভিউয়ার্সদের, এটা শার্প ব্র্যান্ডের? হ্যাঁ শার্প ব্র্যান্ডের, শার্প ব্র্যান্ডে 339 লিটার। 339 লিটার দেখেন ভিউয়ার্স। আমি যে ভিতরে নন পোস্ট ফ্রিজ, নন পোস্ট মানে বরফ জমবে না? না। দেখেন একদম নতুনের মতো, আসলে একেবারে ফ্রেশ, বাট একদম নতুনের মতো, ঠিক আছে। না নিলে বুঝবেন না আর কি, ফ্রিজটা না নিলে বুঝবেন না যে কত ফ্রেশ, কত ফ্রেশ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই যে সাইডে পকেটের কিন্তু একদম সব একদম ক্লিয়ার আছে নাকি? আচ্ছা, এটা কত সিফটি বললেন? মানে এটা 339 লিটার। 339 লিটার, দাম কত বলেন? এটার দাম হলো 23,000 টাকা। 23,000 টাকা? 5,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 5,000 টাকা না, 3,000 টাকা ডিসকাউন্ট করে দেন, 20,000 টাকা ফিক্সড। 20,000 টাকা ফিক্সড? বেশ, শার্প ব্র্যান্ডের ফ্রিজটা পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা। এখন সেম সাইজ, যদি ভিতরে দেখা ভিউয়ার্সদের, বাইরের লুকিং দেখান, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, 339 লিটারই। 339 লিটার, জাস্ট খালি কালার চেঞ্জ, আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এই যে ডিপটা, এই হচ্ছে নরমালটা, দেখেন এটা ভাই 21,000 টাকা। 21,000 টাকা? ডিসকাউন্ট দেবেন কত? 4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 17,000 টাকা ফিক্স। 17,000 টাকা? 8,000 টাকা ডিসকাউন্ট করে দেন। না না ভাই, পারবেন না? না, 17,000 টাকা ফিক্সড? বেশ, 17,000 আমি নিজে থেকে কমা দিয়েছি, যেটা পারি একেবারে ভিডিওতে একেবারে সীমিত লাভে সেল বেশি দিই। আচ্ছা আচ্ছা, 8,000। আরেকটা সেম লিটারই, খালি কালারটা আলাদা। আচ্ছা, কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার, দেখেন শার্প ব্র্যান্ডের, ঠিক আছে। ভিতরটা দেখা ভিউয়ার্সদের। আচ্ছা, সেগুলো তো ব্র্যান্ডের, এই জন্য হ্যাঁ ব্র্যান্ডের ফ্রিজ। আর শার্প ব্র্যান্ড কিন্তু নাম করা ওয়ার্ল্ড ওয়াইড, ঠিক আছে, আপনি সবাই জানেন সেটা। নন পোস্টের মাল দেখেন, এই যে টেম্পারেচার সব, কুলিং মুলিং সব কমানো, ওয়েদার সব পারফেক্ট আছে। আচ্ছা আচ্ছা, একদম পারফেক্ট আছে, দেখেন। হ্যাঁ একেবারে পারফেক্ট আছে। নিচে হচ্ছে দেখেন, এই হচ্ছে নরমালটা দেখেন, লাইটিং মাইটিং সব আছে, সব আছে, ঠিক আছে। হ্যাঁ, টিমের টেরে সব
সব আছে ইনশাআল্লাহ। দাম কত ভাই? এটার দাম হলো 24000 টাকা। 24000 টাকা। ডিসকাউন্ট প্রাইস কত দিবেন? 2000 টাকা ডিসকাউন্ট। না 8000 টাকা ডিসকাউন্ট করে দেন। আচ্ছা জান, আর 1000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 21000 টাকা ফিক্সড। 21000 টাকা ফিক্সড। 3000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 21000 টাকা ফিক্সড। আচ্ছা, একটা প্যানাসোনিক ব্র্যান্ডের মাল। আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি দেখেন খুব সুন্দর। প্যানাসোনিকের মাল কেমন হয়? প্যানাসোনিক কিন্তু অনেক নাম করা একটা ব্র্যান্ড দেখেন। এগুলো কিন্তু বাসাবাড়িতে ইউজ হয়েছে, তা কিন্তু বোঝা যায়। এইগুলো দেখলে বোঝা যায় কিন্তু বাসাবাড়িতে ইউজ হয়েছে। আচ্ছা, এই ভিতরে দেখাই। এই যে ভিতরে দেখেন, এগুলো হচ্ছে আপনার নন পোস্ট। এটাও নন পোস্ট। খাবার কোনোদিন গন্ধ হবে না, একেবারে প্রপারলি খাবার কোনো সময় গন্ধ হবে না, কোনো সময় গন্ধ হবে না। ঠিক আছে, এই হচ্ছে উপরটা হচ্ছে ডিপ, নিচেরটা হচ্ছে নরমাল। নরমালটা দেখেন সবকিছু আছে, ডয়ার ময় যা যা দরকার সবকিছু আছে। সবকিছু আছে, পকেটে সব ওকে আছে। আপনি চাইলে দেখে নিতে পারবেন। আচ্ছা, এর দাম কত দিচ্ছেন? এটার দাম হলো 20000 টাকা। 20000 টাকা। 5000 টাকা ডিসকাউন্ট করে দেন। 5000 টাকা ডিসকাউন্ট না ভাই, 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 1000 টাকা ডিসকাউন্ট দেন, আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 18000 টাকা ফিক্সড। 18000 ফিক্সড। বেশ, 8000 টাকা ডিসকাউন্ট। 18000 টাকা দিয়ে প্যারাসিন ব্র্যান্ডের ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, একটা এলজি কালার ফ্রিজ দেখেন, এলজি ব্র্যান্ডের দেখেন, আউটসাইডে দেখাই, গেরে কালার ফ্রিজ। গ্রে কালার, ঠিক আছে। এটাও নন পোস্টেড। একেবারে সীমিত লাভে সেল করে দেব ফ্রিজ। একদম সীমিত লাভে, একেবারে ডিপ। যদি নরমালটা দেখাই, দেখেন ওরে ভাই, সেই এটা কালেকশন তো চমৎকার একটা। দেখেন ব্র্যান্ডের আছে, ব্র্যান্ডি একেবারে 1250 ফ্রিজ একেবারে সীমিত লাভে সেল করে দেব। কত দেবেন ভাই? এটা হলো 14000 টাকা। 14000 টাকা। 4000 ডিসকাউন্ট করে দেন। 4000 না, 2000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে ফিক্সড 12000 টাকা। ফিক্স 12000 টাকা। 12000 বেশ, মাত্র 12000 টাকা দিয়ে ফ্রিজটা নিতে হচ্ছে এলজি ব্র্যান্ডে। এবার কি দেব? আরেকটা দেখেন এলজি, এটা এক অনেক বড় ফ্রিজ, সিলভার কালার দেখেন। এটা কিন্তু বাসায় দিয়েছি, দেখলি বোঝা যায়। ঠিক আছে, হ্যাঁ, শোকিং লোকেরাই ব্যবহার করে। আচ্ছা আচ্ছা, একটু ভিতরটা যদি দেখাই। হ্যাঁ অবশ্যই। এই দেখেন রে ভাই, ওরে ভাই, এটা এখনো ওয়াশ করা হয়নি, ওয়াশ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তারপর তো এখন নতুনের মতো। হ্যাঁ, আমাদের কালেকশন সব ভালো ভালো কালেকশন না। আচ্ছা আচ্ছা, আপনারা বেশি বেশি কালেকশন করে দেন। হ্যাঁ, বেশি বেশি আমরা প্র্যাকটিক্যালে যাই, খাবারের ওয়েদার দেখে এখানে ফ্রিজ নিই। আচ্ছা, আপনারা নিজেরা চেক করে কিনা? আমরা এখানে আগের দিন যাই, যে আগে খাবার দেখি, যদি খাবার খারাপ থাকে তাহলে ওই ফ্রিজ আমরা ক্রয় করি না। আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা যাচাই বাছাই করে আমরা যাচাই বাছাই করে এখানে এসে এটা ডিপ, এটা নরমাল। আচ্ছা আচ্ছা, এটা ফ্রিজটা নিয়ে তো ফ্রিজই ব্যবহার করতে হবে, ওয়ার্ডরোব তো ব্যবহার করবে না। না না না, রাইট। ছোট দাম দিচ্ছেন কত করে? এটা হলো 16000 টাকা। 16000 টাকা। 4000 ডিসকাউন্ট। 4000 টাকা না, 2000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 14000 টাকা ফিক্স ভাই। হাই ফিক্সড। 14000 টাকা এলজি ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা দেখেন, একটা 470 লিটার এলজি। আচ্ছা, স্ক্রিন টাচ সিস্টেম আছে, স্ক্রিন টাচ সিস্টেম আছে, দেখেন ও ডিসপ্লে সিস্টেম। এটা দিয়ে একটা বিশাল ফ্রিজ। হ্যাঁ, ডিপে কমাবেন বাড়াবেন সবকিছু করতে পারবেন। আচ্ছা, হ্যাঁ, এই দেখেন এটা ডিপ, ওরে ভিউয়ার্স, নন পোস্ট, আইস্টেরেমের সবকিছু আছে। আচ্ছা, হ্যাঁ, এই যে নরমাল নরমাল দেখেন 470 লিটার ফ্রিজ একেবারে দেখেন নরমাল। যাদের দোকানদার জন্য ইউজ করবেন, বাসাবাড়ির জন্য এই ফ্রিজটা নিতে পারেন। একবারে সীমিত লাভে সেল করে দেব এই ফ্রিজটা, একদম সীমিত, একেবারে সীমিত লাভে। কত দিবেন? 6000 টাকা ডিসকাউন্ট করে দিলাম আজকে। 6000 টাকা? 6000 টাকা। স্যার মানে 19000 টাকা দেবেন? 19000 টাকা ফিক্সড। বেশ, 19000 টাকা হইলে কিন্তু বিশাল বড় সাইজের ফ্রিজটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়ালটনের ফ্রিজ দেখেন, একটা ওয়ালটন দেখবো না? হ্যাঁ, 2150 386 লিটার। এই দেখেন, এটা কিন্তু সব আর 600A বিদ্যুৎ সাশ্রয়, একেবারে কম খাবে বিদ্যুৎ। 600 নম্বর গ্যাস, বিদ্যুৎ বিল অনেক কম খায়, অনেক কম আসবে। আচ্ছা, যে ভিতরটা যদি দেখাই একটু ভিউয়ার্সদের, উপরেরটা ডিপ আর উপরটা ডিপ। দেখেন ভিউয়ার্স, নন পোস্টের মাল, এটাও নন পোস্ট, মানে আপনার বরফ জমবে না। ঠিক আছে, হ্যাঁ, এই যে আপনার অনেক বড় ফ্রিজ, একেবারে সীমিত লাভে সেল করে দেব আজকে। অনেক বড় বিশাল বড় ফ্রিজ দেখেন। আমি যদি কাছ থেকে দেখাই, এই দেখেন কত বড় ফ্রিজ দেখেন। আর যেটা যা বলবো, যদি ওটা না থাকে 2 লক্ষ টাকা জরিমানা দেব। 2 লক্ষ টাকা, মানে কথাতে মিল থাকে? হ্যাঁ, কথা কাজে যদি মিল না থাকে। গ্যাস কম্প্রেসর অরিজিনাল। আচ্ছা আচ্ছা, দাম কত দিচ্ছেন? এটার দাম হলো 26000 টাকা। 26000 টাকা। 6000 টাকা ডিসকাউন্ট করে দেন। 6000 টাকা না ভাই, এটা 1000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 25000 টাকা ফিক্সড। 1000 টাকা ডিসকাউন্ট দেবেন? হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট করে 25000 টাকা। আচ্ছা আচ্ছা, 25000 টাকা দিন বিয়ার্স, ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবার কি অপশন দেখবো? অনেক বড়, এই দেখেন আমার থেকে অনেক বড় ফ্রিজ, আমি হাতে পাচ্ছি না ফ্রিজটা দেখেন। বিশাল বড়, অল দিকে বড় ফ্রিজটা, সুপার স্টোর। আচ্ছা, যদি ভিতরটা দেখাই, এরে ভাই একেবারে সীমিত লাভে সেল করে দেব আজকে বড় ফ্রিজ। দেখেন কত বড়, এটা প্রায় স্পেস প্রায় 600 লিটারের মতো স্পেস, একদম ব্র্যান্ড নিউ কালেকশনের মতো, নতুন একদম মনে হইতেছে, মনে হইতেছে শোরুম থেকে নিয়ে আসে, এত সুন্দর একেবারে ফ্রেশ। ওরে ভাই, এই আপনার দোকানে ভরে গেছে একটা ফ্রিজে? হ্যাঁ ভাই, একটা ফ্রিজে 2টা জায়গা খাইছে। বিয়াস নরমালটা ঠিক আছে, বক্স সব ওকে আছে, হ্যাঁ সবকিছু ওকে আছে, গ্যাস কম্প্রেসর ওকে আছে, ওকে আছে ইনশাআল্লাহ। আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত করে? মাত্র 26000 টাকা। মাত্র 26000 টাকা। এত বড় ফ্রিজ মাত্র 26000 টাকা। ডিসকাউন্ট প্রাইস কত? ডিসকাউন্ট 3000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। আচ্ছা, 23000 টাকা।
23000 টাকা। 8000 টাকা ডিসকাউন্ট করে দেন। আচ্ছা জান দিয়ে দিলাম 22000 টাকা। 22000 টাকা ফিক্সড 22000 টাকা। 22000 টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। আচ্ছা এবার কি কালেকশন দেখবো? স্যামসাং কোম্পানি ফ্রিজ। স্যামসাং এর একটা বিশাল প্রিমিয়াম কোয়ালিটি একটা। হ্যাঁ ডিসপ্লে মিসপ্লে সব ঠিক আছে। ওকে আছে। হ্যাঁ দেখেন প্রিমিয়াম কোয়ালিটি একেবারে আয়নার মধ্যে দেখেন আমার চেহারা দেখা যাচ্ছে ফ্রিজের মধ্যে। রাইট এই যে আয়না কিন্তু চেহারা দেখা যাচ্ছে এত মানে ফ্রিজও ব্যবহার করবেন আয়নাও ব্যবহার করতে পারবেন ফ্রিজে। আচ্ছা হ্যাঁ দেখেন এই দেখেন নন পোস্টের মাল আইস্টাইলের মধ্যে সবকিছু আছে। আচ্ছা আচ্ছা এই যে নন পোস্টের মাল ঠিক আছে দেখেন একটা ভিতর কিন্তু ক্লিয়ার দেখতে পাচ্ছেন আপনারা। যদি নিচটা একটু দেখাই নরমালটা এই নরমালটা দেখেন সবকিছু আছে ইনশাআল্লাহ কোনো কিছু সবকিছু একদম পরিপূর্ণ না। হ্যাঁ ডিবেটের মধ্যে সবকিছু আছে নতুনের মতো দেখতে ঠিক আছে। হ্যাঁ কিন্তু পুরাতন ফ্রিজ বাট নতুনের মতো। এর দাম কত ভাই? এটার দাম হলো 26000 টাকা। 26000 টাকা। আচ্ছা ডিসকাউন্ট প্রাইস কত? 4000 টাকা ডিসকাউন্ট করে দিলাম দিয়ে 22000 টাকা। 22000 টাকা। 8000 টাকা ডিসকাউন্ট করে দেন। আচ্ছা জান আপনার কথাই 21000 টাকা ফিক্স। 20000 টাকা শুধু ব্রিডিফাইজের জন্য 21000 টাকা। আচ্ছা ঠিক আছে ডাবল ডোরের ফ্রিজ দেখেন। ডাবল ডোরের ফ্রিজ দেখেন আসেন। ওরে ভাই এটা বাসায় ইউজ হইছে না? হ্যাঁ এই দেখেন লগিং সিস্টেম সবকিছু আছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ফ্রিজটা। আচ্ছা এটা কি মানে চালান যাবে? হ্যাঁ চালান যাবে এটা লক করতে পারবেন। এই দেখেন ভালোভাবে ক্যামেরা ধরেন এই যে লক খুলে গেল। আচ্ছা ঠিক আছে আপনি এটা ডিপে নরমালে কমানোর জন্য টেম্পারেচার কমানোর জন্য পারফেক্টলি সবকিছু অল ওকে আছে। আচ্ছা পানির সেন্সর আছে পানির সেন্সরে দেখেন ওখান থেকে লাইট টাইট সব জমবে। ঠিক আছে আচ্ছা বিয়স দেখেন ডাবল ডোরের ফ্রিজার আছে তাদের জন্য এক্সক্লুসিভ কালেকশন। এই ভিতরে দেখেন কোরিয়ান কোম্পানি একেবারে ভিতরে দেখলে ভাই সবাই পাগল হয়ে যাবেন কাস্টমার। আচ্ছা এই দেখেন একেবারে নিউ কন্ডিশন ভিতরের প্লাস্টিক লেন্সিং গুলো একেবারে ফ্রেশ। এটা নরমাল এটা নরমাল এটা নরমাল। হ্যাঁ দেখেন বিয়স নরমালটাই লাইটিং এ একদম ভরপুর দেখেন 690 লিটার ফ্রিজ 690 লিটার ফ্রিজ একেবারে নিউ কন্ডিশন ফ্রিজটা পেয়ে যাচ্ছে। এটা ভাই এগুলো কি বোতলগুলো কি ভাই? হ্যাঁ ভাই বরফ এগুলো এই দেখেন এগুলো বরফ মতো শক্ত। আচ্ছা আচ্ছা এগুলো রাতে চালাই রাখছেন না? হ্যাঁ রাতে চালা রাখছি। এটা আপনার এই যে এখানে আইস ট্রে এটা আছে না জি এই যে ওয়াটার ডিসপেন্সারটা আপনার এখান থেকে আইস পড়ে যাবে এখানে। আচ্ছা আচ্ছা তার মানে ঠান্ডা পানি বের হবে। হ্যাঁ ঠান্ডা পানি বের হবে এগুলো ফ্রিজ ভাই একেবারে বাইরে এই দেখেন একেবারে সবকিছু ওকে আছে। যদি বিয়ারদের ভালো করে দেখেন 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 এত সুন্দর মনে হচ্ছে নতুন একদম ব্র্যান্ডের মতো নতুন কোরিয়ান কোম্পানি না ভাই এগুলো দেখেন সবকিছু আছে কোনো কিছু ভাঙা ফাটা নাই কোনো কিছু মিসিং নাই ভাই। এটা বিয়ার যারা একদম বড় ফ্রিজ চাচ্ছিলেন একদম ব্র্যান্ডের ফ্রিজ তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন ভাই। ফ্রিজটা এমন একটা দাম দেবেন যাতে সবাই নিতে পারে। এটার দাম ভাই 70000 টাকা। 70000 টাকা না ভাই এত প্রাইস এত দামি তো আমার বিয়ার সঙ্গে নিতে পারবে না ভাই। ফ্রিজটা দেখছেন? ফ্রিজ দেখছি ভাই তারপর কমাই দিতে হবে ভাই। 5000 টাকা ডিসকাউন্ট করে দিলাম 65000 টাকা। টাকা ফ্রিজটা দেখান আগে কাস্টমার আর 5000 টাকা ডিসকাউন্ট করে দেন। দিলাম জান 5000 টাকা আরো 5000 টাকা ডিসকাউন্ট করে দিলাম শুধু বিডিফাইজের জন্য। বিডিফাইজের জন্য? হ্যাঁ শুধু বিডিফাইজের জন্য। বেশ 60000 টাকা করে 60000 টাকা ফিক্সড ফিক্সড আর কম হবে না? না আর কোনো মার্কেটিং নেই। আচ্ছা বেশ 60000 টাকা হইলে কিন্তু আপনারা এই ব্র্যান্ডের সেই ফ্রিজটা ডাবল ডোরের ফ্রিজটা পেয়ে যাচ্ছেন ওয়ালটনের না? হ্যাঁ একেবারে প্রিমিয়াম কালার দেখেন একবার আয়নার মতো ফ্রিজটা কোনো স্পট কোনো ট্যাপ টুপ কিছু নাই। আচ্ছা 21 সিফটি 396 লিটার ফ্রিজটা 21 সিফটি না? হ্যাঁ 396 লিটার ফ্রিজ। এই যে ভিতরে দেখে একটু আপনাদের এটা হলো নন পোস্টের। এই যে নন পোস্টের না এটা 5 বছরের গ্যারান্টি কাগজ আছে আমাদের কাছে। হ্যাঁ 5 বছরের গ্যারান্টি কাগজও আছে। 5 বছরের গ্যারান্টি কাগজ আছে? হ্যাঁ নরমালটা দেখেন নরমালটা দেখান। এই দেখেন বিয়স নরমালটা দেখেন আমি যদি আপনাদের ভালো করে দেখাই জায়গা স্বল্পতা করে দেখাইতে হচ্ছে পুরোপুরি। এই দেখেন এটা হচ্ছে ডিপটা এই হচ্ছে আপনার নরমালটা একদম মনে হচ্ছে নতুন শোরুম থেকে নিয়ে আসছে এত সুন্দর। হ্যাঁ এই যে ডেটটাও দেখাতে পারেন কাস্টমারদের। আচ্ছা আচ্ছা 2018 তে কিনছে 28 পর্যন্ত পাবেন এটার গ্যারান্টি। গ্যারান্টি কার্ড সহ? হ্যাঁ কার্ড সহ বেশ গ্যারান্টি কার্ড সহ ওয়ালটন ব্র্যান্ডের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি এই বড় ফ্রিজটা পেয়ে যাচ্ছেন ভাই। ফ্রিজের দাম কত? এই ফ্রিজের দাম হলো 28000 টাকা। 28000 টাকা একটু কমাই দেন ভাই 5000 টাকা ডিসকাউন্ট করে দেন। 5000 না ভাই 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম না 26000 টাকা। আচ্ছা জান 3000 টাকা ডিসকাউন্ট করে দিলাম 25000 টাকা ফিক্সড। 25000? হ্যাঁ বেশ 25000 টাকা হলে ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজটা আপনারা নিতে পারবেন। অনেক বড় ফ্রিজ দেখেন ভাই আমার থেকে অনেক বড় ফ্রিজ আর ফাইবার এবারে ফাইবার কালার প্রিমিয়াম কালার একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। বেশ যমুনা ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি আপনাদের দেখেন দিয়ে দিব আজকে একবারে ফ্রিজ দিয়ে দিব কম দামে অল্প বাজেটে ফ্রিজ কিনতে তাদের জন্য আজকে এটা নরমাল দেখেন কত বড় আর ফ্রিজ। ভাই এটা কি নিয়ে আসছেন ভাই? এটা শোরুমে নিয়ে আসছেন নাকি ভাই? ভাই শোরুমেরই তো বলতে চলে ভাই 7 বছরের কাগজ আছে বুঝতেছেন না? এটা কি আছে ভাই? 7 বছরের পেপার আছে। 7 বছর গ্যারান্টি কার্ড আছে? হ্যাঁ এখনো 7 বছর আছে 10 বছরের মধ্যে 3 বছর ইউজ হইছে। 3 বছর ইউজ 7 বছর ওয়ারেন্টি কার্ড আছে? এখনো আছে। এটা নরমাল? নরমাল দেখেন নরমালটা কত বড় ভাই সবকিছু ওকে আছে দেখেন। হ্যাঁ অল ওকে আছে। দেখেন আমি একটু ফ্রিজে দেখাই দেখেন এটা নিচে আছে ডিপ না? হ্যাঁ নিচেটা ডিপ। এবার বক্স আছে বক্স ইউজ করতে পারবেন বক্সও ইউজ করতে পারবেন। দেখেন সাইডটা ফ্রিজটা দেখেন আপনারা একেবারে নিউ কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ মনে হবে যে শোরুম থেকে নিয়ে আসছে। দেখেন ফ্রিজটা খুব সুন্দর কোনো কোনো স্পট পেট্রোল কিছু সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিন্তু আপনি বুঝতে পারবেন না
যেটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, এটা একদম নতুনের মতো নাকি ভাই? হ্যাঁ 7 বছরের কাগজ আছে, এখন 7 বছরের ফ্যাসিলিটি যমুনা কোম্পানি দিবে কাস্টমারকে। কাস্টমার কিন্তু পেয়ে যায় যমুনা ব্র্যান্ড, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। একেবারে কমাই বলে দিছি 24,000 টাকা। আর কমাইবেন না? আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 23,000 টাকা। আর 1000 টাকা ডিসকাউন্ট করে জান 22,000 টাকা। বিডি প্রাইজের জন্য 22,000 টাকা ভাই। বিডি প্রাইজের কথা বলে 22,000 টাকা যমুনা ব্র্যান্ডের বলতে হবে যে বিডি প্রাইজের ব্লগ দেখছি, এটা দেখে স্ক্রিনশট দিবেন। এইগুলো ফ্রিজ থাকে না, যত সর্বপ্রথমে স্ক্রিনশট দিবেন আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আর একটা দেখেন প্যানাসোনিক প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ, দেখেন প্যানাসোনিক ব্র্যান্ডের, দেখেন একবারে নতুন বললে চলে। এটা ইম্পোর্ট হওয়া মাল, ইম্পোর্ট হওয়া থাইল্যান্ডের। আচ্ছা একদম ইম্পোর্ট হওয়া? হ্যাঁ ইম্পোর্ট হওয়ার মাল। ডিসপ্লে সব, হ্যাঁ কমানো বাড়ানো সব কিছু আছে। আচ্ছা আচ্ছা এই দেখেন এর জলে দেখেন ডিসপ্লে সব আছে। এই দেখেন টেম্পারেচার মিডিয়াম হাই লো সব আছে। এই দেখেন একেবারে নিউ কন্ডিশন ভাই। এই ফ্রিজটা মেড ইন থাইল্যান্ড। এই দেখেন 450 লিটার। এগুলার ভিতরে আবার একটা ফ্লেভার দেয়া আছে, এগুলা কোনো সময় গন্ধ হবে না। খাবারটা আবার একটা ফ্লেভার প্যানাসোনিকে একটা ফ্লেভার দেয়া থাকে ভিতরে। হ্যাঁ এই যে টেম্পারেচার আপনি কমাবেন মিডিয়াম করবেন সবকিছু করতে পারবেন। উপরে লাইটিং আছে না? হ্যাঁ লাইটিংটা দেখতেছেন না কি সুন্দর, একবারে নিউ কন্ডিশন। দেখেন এত সুন্দর, মনে হচ্ছে শোরুমের ফ্রিজ। ঠিক আছে ডয়ার টুইট সব আছে। ডয়ার দেখেন, এটা হলো নরমাল। এটা নরমাল। এটা নরমাল। নরমাল এত বড় ভাই হলো প্যানাসোনিকের মাল নরমাল বড় হয়। আচ্ছা আচ্ছা। আর এই দেখেন ডিপ, এই যে ডিপটা দেখেন ভিউয়ার্স, ডিপটা দেখে ভাই এটা কি ভাই বোতলে কি? হ্যাঁ বোতলে যে ভাই বরফ হইছে, দেখেন বরফ হইছে। দেখেন ভিউয়ার্স আর চালা দেখছেন তো? এই দেখেন আরো বরফ, এই যে বরফ লোহার মতো শক্ত, লোহার মতো শক্ত। হ্যাঁ এই যে এটাও ডিপ, এটা আপনি ডবল ডয়ার সিস্টেম আছে, আপনি এটাও ইউজ করতে পারবেন, এটাও খাবার আলাদা আলাদা রাখতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স আমি 40 কেজির মতো খাবার রাখতে পারবেন। এটা প্রায় 1.5 লক্ষ টাকা মার্কেট প্রাইস মিনিমাম। মিনিমাম 1.5 লাখ টাকা? হ্যাঁ 1.5 লাখ টাকা। আপনি দিবেন কত টাকা? আমি দিয়ে দিচ্ছি মাত্র 60,000 টাকায়। মাত্র 60,000 টাকা? 60,000 টাকা আমার জন্য 15,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 15,000 টাকা না ভাই, একবারে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 50,000 টাকা ফিক্সড। ফিক্স? হ্যাঁ যে আগে স্ক্রিনশট দিবে সেই পাবে। আচ্ছা কোনো বার্গেনিং হবে না? না কোনো মার্কেটিং হবে না। 50,000 টাকা কিন্তু এই ফ্রিজটা আপনি নিতে পারতেছেন। ঠিক আছে প্যানাসোনিক ব্র্যান্ডের শেপ একদম এক্সক্লুসিভ একটা কালেকশন। ব্র্যান্ডের ফ্রিজ দেখেন একটা 2020 সালে ক্রয় করছে। 2020 সালে? হ্যাঁ 2020 সালে। আচ্ছা 2020 সালে 2 মাসে 19 তারিখ বিক্রি করা করছে এই বিগ ব্র্যান্ডের ফ্রিজটা না? দেখেন গ্যারান্টি সহ দিয়ে দেব। কোয়ালিটি যে দেখাই, দেখেন আউটসাইডটা ঠিক আছে একবারে নতুন ফ্রিজ। ভিতরটা দেখে একটু, ভিতরে দেখলে তো কাস্টমার পাগল হয়ে যাবে আজকে। আচ্ছা আচ্ছা একবারে পাগল হয়ে যাবে। এই দেখেন ওরে বাইরে বাই, একবারে নতুন একদম দিয়ে ভাই মনে হচ্ছে শোরুমে চলে আসছি। শোরুমই তো ভাই। এই দেখেন ভিউয়ার্স একদম ব্র্যান্ড নিউ, একবারে দেখেন প্লাস্টিক লিনসিনগুলো দেখেন একবারে নিউ কন্ডিশন। দেখেন ওরে ভাই মনে হচ্ছে এককাল শোরুমের নামানো যাবে নতুন ফ্রিজ। সেই 6 বছরের গ্যারান্টি দিয়ে দিব। এটা 6 বছর গ্যারান্টি দেবে? হ্যাঁ 6 বছরের গ্যারান্টি দিয়ে দেব। দেখেন বিকো কোম্পানি আপনাকে বহন করবে। বিকো কোম্পানির একটা চমৎকার একটা ফ্রিজ দেখেন, একদম ব্র্যান্ড নিউ মনে হচ্ছে কি জানেন শোরুমের, একদম এত ক্লিন, ডয়ার ময় সব কিছু আছে, কোনো কিছু মিসিং নাই, কোনো ভাঙা টাঙ্গা কিচ্ছু নাই, একদম সব পারফেক্ট। হ্যাঁ কেউ যদি একটু প্রমাণ দিতে পারে যে একটু সমস্যা আছে। এটা আপনার ডিপটা তাই না? হ্যাঁ ডিপটা নন পোস্টেড। আছে নাকি হাওয়া ঢোকার আছে? হ্যাঁ এর লাইটিং দেখলে মাথায় নষ্ট। আচ্ছা আচ্ছা লাইটিং দেখলে মাথা নষ্ট ভাই। এই লাইটিং মাথা নষ্ট ফ্রিজটার দাম কত ভাই? এটা হলো 50,000 টাকা। 50,000 টাকা? ভাই একটু কমাই দেন। আমার অনেক ভিউয়ার্স আছে অনেক বড় ফ্রিজ কিনতে চায়, তাদের সামর্থ্য কম থাকে, তাদের কমাই দেন একটু। 6,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 46,000 টাকা। মানে 6,000 টাকা ডিসকাউন্ট করে দিলে 44,000 টাকা। হ্যাঁ 46,000 টাকা ফিক্স। আচ্ছা বেশি সব ফিক্স আর কমাবেন না? না ভাই আমার জন্য 1,000 টাকা ডিসকাউন্ট করে দিন। হ্যাঁ দিয়ে দিলাম 1,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 43,000 টাকা ফিক্সড। 43,000 ফিক্স? ফিক্সড। বেশ 43,000 করলে বিকো ব্র্যান্ডে একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ড নিউ কালেকশনটা নিতে পারতেছেন। আরেকটা দেখেন প্যানাসোনিকের অনেক বড় ফ্রিজ, যাদের বড় ফ্যামিলির জন্য 10টা 12 জন সদস্য আছে তাদের জন্য পারলে এটা ঠিক হবে। 3 ডোর ফ্রিজ। 3 ডোরের ভিতরে আনকমন ফ্রিজ। আচ্ছা এই দেখেন একেবারে ভিতরে দেখেন, আমি ঢুইকা গেলেও থাকতে পারবো ভিতরে। দেখেন দেখাই দেখি আপনাদেরকে, অনেক বড় ফ্রিজ। ফ্রিজ এটা নরমাল, এটা নরমাল। দেখেন নরমালটা বিশাল প্যানাসোনিকের ফ্রিজ তো। এটা ডয়ার সিস্টেম, এটাও নরমাল। এটা ভেজিটেবল আলাদা খাবার রাখতে পারবেন, এটাও নরমাল। এটা নরমাল, এটাও নরমাল, ওইটাও নরমাল। ডিপ শুধু এটা, এই নিচেটা শুধু ডিপ। হ্যাঁ দেখেন অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। যারা এখনো ওয়াশ করা হয় না, এখনো ওয়াশ করা হয় না, একদম নতুন চলে আসছে। হ্যাঁ আচ্ছা এটার দাম কত করে দিচ্ছেন? 45,000 টাকা। 45,000 টাকা। আমার জন্য 10,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 10,000 টাকা না ভাই, 9,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 36,000 টাকা? হ্যাঁ 36,000 টাকা না 35 করে দেন। আচ্ছা ফিক্সড 35। 35 আচ্ছা 35,000 টাকা। এটা কিন্তু ব্র্যান্ডের ফ্রিজ। আরেকটা দেখেন হলো ওয়ালটনের ইনভার্টার, আপনার বিদ্যুৎ বিল একবারে কম খাবে। রাইট। এটা হলো 7.5 সিফটি 430 লিটার ফ্রিজ। আমি যে আপনাদের এটা ডিপ দেখেন একবারে নিউ কন্ডিশন ফ্রিজটা। ওরে ভাই সেই একটা কালেকশন, না দেখলে বুঝবেন না, ফ্রিজটা মনে হয় যে ইউজই হয়নি। একদম ব্র্যান্ড নিউ কালেকশন। দেখেন ভিউয়ার্স আপনারা দেখেন নিচেটা নরমাল,
পকেটটাও সব একদম সব কিছু আছে, এই দেখেন সব কিছু মনে হচ্ছে নতুন। আজকে ফ্রিজগুলো সব একদম ব্র্যান্ড নিউ কালেকশন, একবারে সীমিত লাভে সেল দিয়ে দাম কত ভাই? এটার দাম হলো 36,000 টাকা। 36,000 টাকা, 11 টাকা ডিসকাউন্ট দেন। 11,000? 11,000 না ভাই, মাত্র 2,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 34,000 টাকা। 2,000 টাকা ডিসকাউন্ট আর কমাইবেন না? না না, 34,000 টাকা। 34,000 টাকা। আচ্ছা আচ্ছা। আরেকটা দেখেন, একবারে ডিজিটাল ইনভার্টার, স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার, স্যামসাং ব্র্যান্ডে ভাই। এটা দিয়ে মনে হচ্ছে যে নরমালে ওয়েদার কমাতে পারবেন, ডিপিও কমাতে পারবেন, বাড়াতে পারবেন, টেম্পারেচার সবকিছু, ডিসপ্লে সিস্টেম। ডিসপ্লে সিস্টেম ভিডিও দেখেন, এটা মানে হাতির মতো এত বড়, অনেক 555 লিটার ফ্রিজ, মার্কেট প্রাইস 1,39,000 টাকা। আচ্ছা আচ্ছা, 1,19,000 টাকা মার্কেট প্রাইস। ফ্রিজটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে কাস্টমারের, তাই না? হ্যাঁ দেখেন, এই দেখেন খুললাম, ওরে একবারে নিউ কন্ডিশন, একবারে নিউ কন্ডিশন। লাইটিংটা দেখছেন, লাইটিংটা এই যে বরফ দেখেন, তো বড় একটা ফ্রিজ দেখেন, বরফ মনে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ। শোরুম থেকে যেভাবে নেবেন আপনারা ঠিক সেইভাবে নাকি ভাই? হ্যাঁ একেবারে শোরুমে তো সীমিত লাভে দেবে না, আমি তো একবারে সীমিত লাভে দিয়ে দেব। দিয়ে দিচ্ছেন? আচ্ছা, দাম দিচ্ছেন কত করে? এটার দাম হলো 70,000 টাকা। 70,000 টাকা? 20,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 20,000 টাকা না ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 60,000 টাকা। 60,000 টাকা? 60,000 টাকা। আর কমাইতে পারবেন না? না ভাই, মানে অনেক কিনা বেশি ভাই, ইউজই হয়নি ফ্রিজটা, দেখেন না মাত্র 6 মাস। মাত্র 6 মাস ইউজ হয়েছে? হ্যাঁ, মাত্র 1,39,000 টাকার ফ্রিজ পেয়ে যাচ্ছেন আপনি মাত্র 60,000 টাকা দিয়ে। মাত্র 60,000 টাকা পেয়ে যাচ্ছেন, 6 মাস ইউজ হয়েছে না? মাত্র 6 মাস ইউজ। আচ্ছা আচ্ছা। মার্সেল কোম্পানির মার্সেল ব্র্যান্ডের একটা 337 লিটার ফ্রিজ, 360, এই দেখেন এই একবার মনে হচ্ছে গ্লাসের মতো, কিন্তু গ্লাস না, এটা ফাইবার ডোর। আর ফাইবার ডোর না? হ্যাঁ, মনে হবে যে গ্লাস। গ্লাস 100% কিন্তু কপার কন্ডেন্সমেন্ট দেখা আছে, ঠিক আছে? হ্যাঁ। এই দেখেন, এই যে মানে কোম্পানির ওয়ারেন্টি কার্ড মানে এই যে সব কিছু এখনো আছে। তারপরে বুঝতে পারছেন ফ্রিজ কত মাত্র অল্প কিছু ইউজ হয়েছে নাকি ভাই? অল্প দিন। আচ্ছা, ভিতরে দেখা একটু। তবে আমরা পেপারসটা পাই নাই ভাই। আচ্ছা, পেপারসটা পান নাই? অনেক সময় বড় লোক যারা এরা পেপারসটা হচ্ছে খবর রাখে না, একেবারে নিউ কন্ডিশন, কেউ বলবে যে ফ্রিজটা ইউজ হইছে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, দেখেন ডিপ পোস্ট মাল, দেখেন একদম মনে হচ্ছে নতুন একটা ফ্রিজ। দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে আপনার ডিপ টিয়ার। যদি নরমালটা মানে দেখাই একটু, দেখেন নতুন কিনলে যা পাবেন তাই পাবেন, তাই পাবে একদম না। আর এই ফ্রিজ দেখে কেউ বলবে পুরাতন ফ্রিজ, এটা দাম দিচ্ছেন কত রে ভাই? এটা 28,000 টাকা। 28,000 টাকা? না ভাই, কমাই দেন। এই ফ্রিজটা অনেকে নিতে চাইবে, যারা মিডল। জান 2,000 টাকা কমাই দিলাম, 26,000 টাকা। আরেকটা ডিসকাউন্ট করে দেন। জান ফিক্সড 25। ফিক্সড 25? 25 বেশ। 25,000 টাকা হলে মার্সেল ব্র্যান্ডের মানে মার্সেল কোম্পানির এই একদম নতুনের মতো দেখতে ফ্রিজটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? আর 600A বিদ্যুৎ বিল একেবারে কম খাবে, 600 নাম্বার গ্যাস, বিদ্যুৎ বিল অনেক কম খায়। কম খাবে। জাপানি লেখায় আছে, জাপানি টেকনোলজি, ঠিক আছে? ওয়াইড ভোল্টেজ, ঠিক আছে? শার্প ব্র্যান্ডের, ঠিক আছে? শার্প ব্র্যান্ডের জাপানি ফ্রিজ, আপনাদেরকে একটু দেখাই, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, এটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, কেউ বলতে পারবে না ফ্রিজ পুরাতন। এদেরকে দেখা দেন ভিতরে, একবারে দেখেন নিউ কন্ডিশন, প্লাস্টিক লিনসিন গুলো দেখছেন একেবারে, এটাও নন পোস্টের। নন ফোর্স না? হ্যাঁ, ঠিক আছে। বিয়ার দেখেন, নন ফোর্স মানে বুঝতে পারছেন যে বরফ জমে না একটু, কেউ বুঝতে পারবেন না যে এটা পুরাতন ফ্রিজ, মানে দেখতে মনে হচ্ছে একদম নতুন শোরুমের মধ্যে। যেমন দেখেন, দেখেন দেখেন, এখনো ওয়াশ করা হয় নাই তো। 27,000 টাকা। 27,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 7,000 টাকা না ভাই, 4,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 23,000 টাকা ফিক্সড। না, আরেকটা টাকা ডিসকাউন্ট করে দেন। 22,000 টাকা ফিক্স জান, ফিক্স দিয়ে দিলাম। বেশ, 22,000 টাকা হলে শার্প ব্র্যান্ডের এই ফ্রিজটা পেয়ে যাচ্ছে। কত সিটি ভাই? এটা ভাই 241 লিটার। 241 লিটার, ঠিক আছে? হ্যাঁ, সবকিছু লেখা আছে ইনশাআল্লাহ। এই যে এখানে লেখা আছে, আপনারা স্ক্রিনশটে দেখে নেবেন, ঠিক আছে? ডিজিটাল ইনভার্টার, স্যামসাং কোম্পানির, আচ্ছা আচ্ছা, ঠিক আছে? ডিসপ্লে সিস্টেম। হ্যাঁ, এটা দেখবেন একবার গ্রে কালার, গ্রে সিলভার যাকে বলা হয়। ওরে ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স, মনে হচ্ছে আমি আসলে এটা নরমাল, এটা নরমালটা দেখেন কি সুন্দর, মানে হচ্ছে একদম শোরুমে যেভাবে থাকে ঠিক সেইভাবে, ঠিক আছে? হ্যাঁ, পকেটগুলো দেখা দেন কাস্টমারদেরকে, এই যে পকেটগুলো দেখেন একদম ওকে, একদম ওকে। এই দেখেন ডিপ, আপনি এটা ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন, ডয়ার দিয়েও ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, দাম কত করে দিচ্ছেন ভাই? ভাই এটা হলো 26,000 টাকা। 26,000 ভাই, 6,000 টাকা ডিসকাউন্ট করে দেন। 6,000 টাকা না, 3,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 23,000 টাকা ফিক্সড। না, আরেকটা ডিসকাউন্ট দেন। জান 22,000 টাকা ফিক্সড। 22,000 টাকা ফিক্সড। 22,000 টাকা করে দিয়ে ফিক্সড আপনারা নিতে পারবেন, স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? সেক্ষেত্রে প্লাস এলজি কোম্পানি একেবারে গ্লাস সিস্টেম ফ্রিজ। এই দেখেন, এই ওদের হুজুরে কিন্তু ছবি দেখা যাচ্ছে, একবার আমারে দেখা যাচ্ছে, দেখেন ফ্রিজও ব্যবহার করতে পারবেন, আয়নাও ব্যবহার করতে পারবেন। ওরে নরমাল দেখেন ভাই, একেবারে নিউ কন্ডিশন ফ্রিজটা। ভাই এটা কি নিয়ে আসছেন ভাই? না নিলে বুঝবেন না আসলে ফ্রিজটার মর্যাদা বুঝবেন। ব্র্যান্ডের দেখেন একদম মনে হচ্ছে শোরুমের নতুনের মতো। নতুনই তো ভাই, বেশ, আপনার সামনে না দেখলে মানে বুঝতে পারবেন না যে এটা কত ক্লিন। এই দেখেন ভাই, ডয়ার সিস্টেম, ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন, ডয়ার দিয়েও ব্যবহার করতে পারবেন। অনেকজন মনে করে যে ডয়ার থাকলে আমার স্পেস কম হয়ে যায়। আচ্ছা, 4টা ডয়ার আছে, ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন, ডয়ার দিয়েও ব্যবহার করতে পারবেন। মনে হচ্ছে একদম নতুন, কিন্তু এগুলো সেকেন্ড হ্যান্ড।
বাট নতুনের মতো নাকি? হ্যাঁ, এটার দাম দিয়ে দিচ্ছি ভাই 27000 টাকা। 27000 টাকা ভাই, এটা 5000 টাকা ডিসকাউন্ট করে না ভাই, 5000 টাকা পসিবলই না ভাই, ফ্রিজ কিনা বেশি। কেনা বেশি? হ্যাঁ, মাত্র 2000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 25000 টাকা ভাই। ফিক্সড। বিয়াস 25000 টাকা হলে ইকো প্লাস ব্র্যান্ডের কিন্তু এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। ঠিক আছে, এবার কি দেখবো? যমুনার পণ্য কিনে হয়ে যাবেন ধন্য সব। আচ্ছা আচ্ছা, যমুনা আরেকটা ব্র্যান্ড, একবারে প্রিমিয়াম কালার, কালারটা দেখছেন গর্জিয়াস মাল। সেই একটা কিন্তু কালেকশন ফাইবার দেখেন, ফাইবার এই দেখেন। আচ্ছা ভিতরে ভিউতে দেখেন একটু। হ্যাঁ, ভিতরে দেখলে তো পাগল হয়ে যাবে। এই যে এত ক্লিন মনে হচ্ছে নতুন একদম। আসলে কিন্তু এগুলো সব সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, বাট নতুনের মতো এত একেবারে অল্প ইউজ হয়েছে এগুলো, অল্প দিন ইউজ হয়েছে, এই জন্য একদম নতুন। এই দেখেন ডিপটা দেখেন, প্লাস্টিক লিনসিন গুলো দেখছেন আপনি? জি, ফ্রিজ ব্যবহারই হয়েছে, বোঝা যায়। দেখেন বেশি দিন ইউজ হলে সেটা বোঝা যায়, মানে কম দিন ইউজ হলে সেটা বোঝা যায়, কোনো স্পটও নাই। আচ্ছা এর দাম দিচ্ছেন কত করে ভাই? এটার দাম ভাই 21000 টাকা। 21000 টাকা, একদম 6000 টাকা ডিসকাউন্ট করে দেন। 6000 টাকা ভাই পসিবল না ভাই, 2000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 19000 টাকা। না আরেকটা ডিসকাউন্ট করে দেন, জান 18000 টাকা ফিক্সড। 18000 টাকা ফিক্সড। আচ্ছা 18000 টাকা যমুনা ব্র্যান্ডের ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা আরেকটা দেখেন স্যামসাং কোম্পানি ফ্রিজ, একেবারে প্রিমিয়াম কালার, দেখেন স্ট্যান্ডার্ড কালার ফ্রিজ। ভিতরে খুললে তো আপনাদের মাথায় নষ্ট হয়ে যাবে। দেখেন কি ফ্রেশ, ওরে বাবা একেবারে ফ্রেশ এটা কালেকশন দেখেন রে ভাই, নন পোস্টের মাল, নন পোস্ট। ঠিক আছে, তার মধ্যে এত ক্লিন দেখেন। ডয়ার, এই যে ভিতরে ডয়ারটা পানি তো মানে এখনো ওয়াশ করা হয় নাই তো। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খাবার আলাদা আলাদা রাখতে পারবেন আচ্ছা ডয়ারে, জি সেরকম সিস্টেম করে দিয়েছে, পকেটে সব কিছু আছে। দাম কত ভাই? এটার দাম ভাই হলো 16000 টাকা। 16000 টাকা, আর চোখ বন্ধ মানে 6000 টাকা ডিসকাউন্ট করে দেন ভাই। এগুলো ফ্রিজে 6000 টাকা ডিসকাউন্ট করা যায়? সম্ভবই না ভাই, লাভই তো করতে পারবো না। আচ্ছা ভাই এটা 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই। 14 এই ফ্রিজ তো ভাই একটা ফ্রিজে লাভই হয় 500-1000 টাকা। আপনি এত বললে কেমনে পারি? না একটু কমাই দেন। না ভাই পসিবল না, জান আরো 500 টাকা কমাই দিলাম, 13.5 ফিক্সড। 13.5 13500 টাকা হলে স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজটা আপনারা নিতে হবে। এগুলো স্ট্যান্ডার্ড কালেকশন, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কালার। আচ্ছা আরেকটা দেখেন শার্প, মানে দোকানে জায়গায় নেই, সব কালেকশনের কালেকশন। 306 লিটার ফ্রিজ, আর সব সেই কালেকশন দেখলে কাস্টমার। 306 লিটার দেখেন, এই হচ্ছে ভিতরটা দেখেন, উপরটা হইছে ডিপ নন পোস্ট, একেবারে ফ্রেশ কন্ডিশন। ঠিক আছে, ফ্রেশ কন্ডিশনের দাম কত করে বেচছেন ভাই? 306 লিটার ফ্রিজ। 306 লিটার। আচ্ছা এর প্রাইস কত? এটা প্রাইস দিয়ে দিচ্ছি হলো 19000 টাকা। 19000 টাকা, 4000 টাকা ডিসকাউন্ট করে দেন। 4000 না, 3000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 16000 টাকা ফিক্সড। 16000 টাকা ফিক্সড না, আর কত ডিসকাউন্ট? না ভাই পারবেন না, পারবো না। বেশ ভাই বলে পারবে না। তো 16000 টাকা হলে শার্প ব্র্যান্ডের একদম লেটেস্ট একটা ফ্রিজ, বড় ফ্যামিলিরাও ব্যবহার করতে পারবে এত বড় তোশিবা ব্র্যান্ডের। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন সিলভার কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ। আচ্ছা দোয়া উঠতেছে কি লিখে ভাই? দোয়া উঠবে না ভাই, ফ্রিজ কিনছি না ভাই, টাকা দিয়ে ফ্রিজ কিনছি। দেখেন আচ্ছা রানিং না? হ্যাঁ রানিং, মানে নরমালটা দেখেন, এই নরমালটা দেখেন ভাই, ভাই দেখেন এটার দাম ভাই 18000 টাকা। 18000 টাকা ভাই, 5000 টাকা ডিসকাউন্ট করে দেন। না ভাই 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 16000 টাকা। না 15 রাখেন, সমান সমান। আচ্ছা জান, সমান 15 জান ফিক্সড। 15 পাবেন, কিন্তু এটা আরেকটা দেখেন এলজি। আচ্ছা এলজি ব্র্যান্ডের, যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে ভিতরটা এখনো ওয়াশ করা হয় না, আনছি কিছু না আগে। যাদের ছোট ফ্রিজ দরকার তারা কিন্তু ছোট ফ্রিজটা নিতে পারেন, ঠিক আছে। দেখেন একেবারে ফ্রেশ হয়ে যাবে, ওয়াশ করলে সব ফ্রেশ হয়ে যাবে, একদম ফ্রেশ হয়ে যাবে একদম। এটা দাম কত করে দিচ্ছেন ভাই? এটার দাম 14000 টাকা। 14 টাকা, 4000 টাকা ডিসকাউন্ট করে দেন। 4000 টাকা ডিসকাউন্ট করা যায় ভাই? এটা ফ্রিজে লাভই করি 1000 টাকা, 4000 টাকা ডিসকাউন্ট কেমনে করি? 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম জান। 2000 টাকা শুধু bdprice এর জন্য 2000 টাকা ডিসকাউন্ট, মানে 12000 টাকা। 12000 টাকা ফিক্সড। 12000 টাকা কিন্তু আপনারা এই ব্র্যান্ডের এলজি ব্র্যান্ডের ফ্রিজটা নিতে পারছেন। এবার কি দেখবেন, র‍্যাঙ্কস এর ফ্রিজ, একেবারে অল্প দামে দিয়ে দেব ফ্রিজ, একদম অল্প দামে না? একেবারে অল্প দামে দিয়ে দেব। দেখেন র‍্যাঙ্কস কোম্পানির একটা ফ্রিজ দেখাচ্ছি আপনাদেরকে, বাসায় হিল দিয়েছে একদম। ভিতরটা যদি দেখাই, এই দেখেন ছোট ফ্যামিলির জন্য, যারা ব্যাচেলার তাদের জন্য এই ফ্রিজটা অনেক পারফেক্ট। আচ্ছা আচ্ছা, এই দেখেন উপরটা হচ্ছে নরমাল, নিচে ডিপ, ডিপ, ঠিক আছে। এটা মাত্র 11000 টাকা। মাত্র 11000 টাকা ভাই, 5000 ডিসকাউন্ট দেন। 5000 টাকা না ভাই, 2000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 9000 টাকা ফিক্সড। 9000 টাকা ফিক্সড। সিঙ্গার ফ্রিজ দেখেন, একবারে নিউ কন্ডিশন, পেপার সহ। হ্যাঁ একেবারে পেপার সহ, বিয়ার সিঙ্গার, মাত্র 22 মাস ইউজ হয়েছে, মাত্র 22 মাস। দেখেন এই ওয়ারেন্টি কার্ড সহ আছে, একবারে নিউ কন্ডিশন। দেখেন ভিতরটা যদি দেখে আপনাদেরকে একটু, এই দেখেন ভিতরটা দেখেন একদম নিট এন্ড ক্লিন, গ্লাসের প্রোটেক্টর আছে, সবকিছু আছে ইনশাআল্লাহ, একেবারে ফ্রেশ। ফ্রিজ দেখে বুঝবেন না যে দেখতে পাচ্ছেন ফ্রিজটা ইউজ হয়েছে, ঠিক আছে, একদম গ্যারান্টি পেপার সহ পেয়ে যাচ্ছেন। এই যে পেপারটা আমি আপনাদের আপনারা স্ক্রিনশট দিতে পারেন, ঠিক আছে। দেখেন 22 মাস ইউজ হয়েছে, মাত্র 22 মাস ইউজ হয়েছে, ঠিক আছে। এটার দাম হলো 25000 টাকা। 25000 টাকা না ভাই, কমাই দিতে হবে ভাই। 4000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 21000 টাকা ফিক্সড। না 20 করে দেন। না ভাই 21000 টাকা ফিক্সড, এগুলো ফিক্সড। ফিক্সড।
বেশ 21 টাকা কিন্তু আপনারা এই গ্যারান্টি কার্ড সহ ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। 200 লিটারের ফ্রিজ, 200 লিটার ডিপ ফ্রিজ। আচ্ছা, এবার কি অপশন দেখবো? সিঙ্গার ব্র্যান্ডের ছোট ফ্রিজ, প্রোটেক্টর আছে গ্লাসের। দেখেন এই যে দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ 150 লিটার ফ্রিজ। 150 লিটার। এর দাম কত করে দিচ্ছেন? এটার দাম মাত্র হলো 12000 টাকা। 12000 টাকা। ডিসকাউন্ট প্রাইস কত ভাই? ফিক্স 12। ফিক্স 12, কোন কম হবে না? না। আরেকটা দেখেন ওয়ালটনের 300 লিটার বড় ফ্রিজ। এই দেখেন ওয়ালটনের 2 পার্ট আছে, আলাদা আলাদা খাবার ধুতে পারবেন। ওই পাশে হলো মুরগি ধুতে পারবেন, এই পাশে গোশত ধুতে পারবেন আলাদা। আচ্ছা, আপনার যে সাইডে যেটা পছন্দ সেটা রাখতে পারবেন। দুধ মুদ আলাদা আলাদা পার্ট টু পার্ট। এর দাম কত করে দিচ্ছেন? এটা মাত্র 18000 টাকা। এত বড় ফ্রিজ মাত্র 18000 টাকা দিয়ে দিব। মাত্র 18000 টাকা। ডিসকাউন্ট প্রাইস কত? 1000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 17000 টাকা। 17000 টাকা। আমার জন্য 2000 টাকা ডিসকাউন্ট করে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। 16000 টাকা ফিক্সড। 16000 টাকা। হ্যাঁ ফিক্স। আচ্ছা, 16000 টাকা দিয়ে ওয়ালটন ব্র্যান্ডের ডাবল ডোরের আপনারা ডিপ ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আরেকটা দেখেন সিঙ্গার কোম্পানির একবারে প্রিমিয়াম কোয়ালিটির ফ্রিজ। সিঙ্গার ব্র্যান্ডে দেখেন হোয়াইট কালার নাম সহ দেখতে পাচ্ছেন, হোয়াইট এর ভিতরে। ভিতরটা দেখা একটু, একেবারে ফ্রেশ দেখেন। এই যে ভিতরটা দেখেন, এখনো ওয়াশ করা হয় নাই। এখন ওয়াশ করা হয় না? না। আচ্ছা, ওয়াশ ছাড়া কিন্তু একদম নতুন হবে দেখতে। ওয়াশ করলে ওই যে স্পট টিস্পট সব উঠে যাবে। এটার দাম কত? এটার দাম হলো 20000 টাকা। 20000 টাকা। ডিসকাউন্ট প্রাইস কত দিবেন? 3000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 17 ফিক্সড। 17000 ফিক্সড একদম 17। একদম 17। হ্যাঁ, আরেকটা দেখেন ওয়ালটন। এটা ওয়ালটন। হ্যাঁ 205 লিটার ওয়ালটনের, ঠিক আছে। এই যে লেখা আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। 14 সিফটি 205 লিটার ফ্রিজ। আচ্ছা, এই যে ভিতরটা দেখেন, কোনোদিন জম ধরবে না ফ্রিজ। এই উপর সেটটা দেখতে পাচ্ছেন। এটার দাম কত করে দিচ্ছেন? এটা মাত্র হলো 14000 টাকা। 14000 টাকা। কমাই রাখবেন কত ভাই? 2000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 12000 টাকা। 12000 টাকা। আমাদের 205 লিটার না, একদম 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 12000। হ্যাঁ। আচ্ছা, একদম 12000 টাকা। এটা সিঙ্গার কোম্পানি। এটা সিঙ্গার ব্র্যান্ডের বড়, 1 লিটার কম 300 লিটার ফ্রিজ এটা। 300 লিটার না? হ্যাঁ, এখনো ওয়াশ করা হয়নি। এখনো ওয়াশ করা হয় নাই। ওয়াশ করলে আর লাইটিং মাইটিং সব কিছু কমপ্লিট আছে ইনশাআল্লাহ। এর দাম কত? এটা মাত্র হলো 19000 টাকা। 19000 টাকা। 4000 টাকা ডিসকাউন্ট করে দেন। 4000 না, 2000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে 17000 টাকা। 17000 টাকা ফিক্স। 17000 টাকা ফিক্স 17। আচ্ছা, বেশ ফিক্স 17000 টাকা হলে ফিক্সটা আপনারা নিতে পারবেন।